Hi everyone, welcome to my channel Bangla Tips and Tutorials. আজ আমি আপনাদের সঙ্গে একটি কার্যকরী হেলথ টিপস শেয়ার করব। সাধারণত আমরা দেখি সিজন চেঞ্জ হলে বা বাইরের ধুলাবালির কারণে অনেক সময় ঠান্ডাজনিত কারণেও হঠাৎ খুসখুস সর্দি কাশি লেগে যায়। এই সামান্য সর্দি কাশি ঘরোয়াভাবে আমরা কী করে তা প্রতিরোধ করব তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ঘরোয়া রেমেডি প্রস্তুত করতে যে উপকরণ লাগছে তা হলো 1 গ্লাস জল, 1 চা চামচ মধু, 2-3টি তেজপাতা, 2-3 টুকরো দারুচিনি, 4-5টি তুলসী পাতা, 4-5টি এলাচ, 5-6টি লং বা লবঙ্গ এবং 1/2 চা চামচ আদা। মধুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেলস, যা আমাদের মুখের রুচি বাড়ানোর পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তেজপাতা ভিটামিন ই এবং সিতে সমৃদ্ধ এই পাতাটিতে রয়েছে ফলিক অ্যাসিড ও বিভিন্ন খনিজ উপাদান। এটি জীবাণুনাশক হিসাবেও কাজ করে। এটিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় উপাদান। দারুচিনিতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তাছাড়াও আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান। ঔষধি গুণে সমৃদ্ধ তুলসী পাতাতে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন সি, দস্তা, ফাইবার, যার ফলে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ছত্রাক ধ্বংস করে এটি আমাদের শরীরকে সুস্থ রাখে। এলাচে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। লং বা লবঙ্গ, এর মধ্যে রয়েছে ইউজেনল নামক যৌগ। এই যৌগ জীবাণুনাশক হিসাবে কাজ করে। আদায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ, যা শরীরের ভাইরাসজনিত রোগের সঙ্গে লড়াইয়ে সহায়তা করে এবং আমাদের শরীরকে সুস্থ রাখে। এবারে এই রেমেডি প্রস্তুত করতে প্রথমে একটি পরিষ্কার বাটিতে জল নিয়ে এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, তুলসী পাতা, টুকরো আদা এগুলি ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার সম্ভব হলে ধুয়ে নেওয়া এই উপকরণগুলি একটু থেতো করে নিলে ভালো হয়। তারপর একটি পরিষ্কার পাত্রে 1 গ্লাস জল নিয়ে এর মধ্যে থেতো করা উপকরণগুলি ঢেলে দিবেন। এবার পাত্রটি উনুনে বসিয়ে 20 থেকে 25 মিনিট হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে। মিশ্রণটা ফুটে যখন প্রায় অর্ধেক হয়ে আসবে তখন পাত্রটি উনুন থেকে নামিয়ে নেবেন। এবার মিশ্রণটি ছাঁকনি দিয়ে ছেঁকে ওই মিশ্রণে 1 চা চামচ মধু মিশিয়ে দিবেন। হালকা গরম অবস্থায় খেয়ে নিতে হবে। দিনে অন্তত 3 বার প্রয়োগ করবেন, সকাল, দুপুর এবং রাত্রে শোয়ার আগে। এই রেমেডিটি সকলের ক্ষেত্রেই প্রযোজ্য, তবে ছোটদের ক্ষেত্রে অবশ্যই পরিমাণটা কমিয়ে দিবেন। সর্দি কাশি বেশি মনে হলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন।